أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. آمنت بالله صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث المباركة في الكتاب البخاري: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال الله سبحانه وتعالى في شأن حبيبه ومحبوبه ومقصوده مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي: يا أيها الذين آمنوا
صلوا عليه وسلموا تسليما درود ابراهيم পড়ে নামাজ যে দরুদ শরীফ পড়ে সবাই পড়ে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم كان الكعبة منظر أي خدا دیکھا مجھے خانہ کعبہ کا منظر اے خدا دیکھا مجھے مکہ وہ شہر مدینہ دیکھنے کو دے مجھے او مقامات مبارک کی زیارت ہو نصیب او مقامات مبارک کی زیارت ہو نصیب جس میں رحمت بے شمارا دیکھنے کو دے مجھے اے خدا سیراب کر دے آب زمزم سے مجھے اے خدا سیراب کر دے آب زمزم سے مجھے درمیان قبر و منبر گر گرانے دے مجھے درمیان قبر و منبر گر گرانے دے مجھے کونین کے مختار خدا تم کو بنایا کونین کے مختار خدا تم کو بنایا امت کی نگہبان خدا تم کو بنایا امت کی نگہبان خدا تم کو بنایا ہر رنگ میں تو ہر بو میں تو ہر جا میں تو ہر دم ہر رنگ میں تو ہر بو میں تو ہر جا میں تو ہر دم دکھتا مجھے در چاہتا ہو اب کی رحم کرم دکھتا مجھے در چاہتا ہو اب کی رحم کرم تو خداوند امینی تو خداوند سماوی تو خداوند ارادی تو خداوند سماوی الحمدللہ مدرسۃ عبدالباری الاسلامیہ و ایتیم خانہ এর শুভ উদ্বোধন উপলক্ষে আজকের তাফসীরুল কোরআন মাহফিল অদ্য মহতী জলসার আগত মুরব্বী আলে কেরাম
সভাপতি সহকারে প্রধান অতিথি অন্যান্য মেহমানবৃন্দ এবং মঞ্চে উপস্থিত আমার মুরব্বী আমার ছোট বড় সকল মুসলিয়ানে কেরাম পর্দার আড়ালের মা ও বোনেরা সকলকেই সালাম জানিয়েছি আবার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে আমি বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মহতী জলসায় এমন একটা আয়োজনে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন বসার তৌফিক দিয়েছেন সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া তানদিল ও জবান খুলে সমস্যার সকলে একই সাথে বলি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছেন আমাদেরকে পাঠাইছেন তো আমাদের আগে অনেক মানুষকেও পাঠাইছেন আমাদের আগে অনেক নবীদেরকেও পাঠাইছেন আমাদের নবীর আগে অনেক নবীকেও পাঠাইছেন কিন্তু আল্লাহ তাআলা সমস্ত নবীদের উম্মতদের থেকে আমাদের সম্মান অনেক অনেক গুণে বাড়ায়া রাখছেন বলেন না সুবহানাল্লাহ কত গুণ বাড়াইছেন আলোচনার শেষ পর্যায়ে আপনারা বুঝতে পারবেন প্রথমে আমি আপনাদেরকে দুইটা কথা মানে একটা কথা বলে রাখি আমি আপনাদের সামনে দুইটা বিষয় নিয়ে কথা বলবো দুইটা সাবজেক্টের একটা তো হচ্ছে রাসূলের শান ও মান নিয়ে আমি কিছু কথা বলবো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য আচার আখলাক আচরণ নিয়ে কিছু কথা বলবো আর দ্বিতীয়ত আমি ইলমে দ্বীন অর্জন করার বিষয় আমার নিজের ভাষায় আমার গ্রামের ভাষায় বা আমার মুখে যেভাবে আসে আপনাদের সাথে কিছু কথা ডিসকাস করব আমি কথা বলবো দুইটা বিষয় কয়টা একটা তো হচ্ছে রাসূলের শান ও মান নিয়ে কথা বলবো আর শেষের দিকে মাদ্রাসার পড়াশোনা ইলমে দ্বীন কোরআন ও হাদিসের জ্ঞান সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে আমার মতন করে আপনাদের সাথে আমি কিছু আলাপ আলোচনা করব আল্লাহ তাআলা যেন আমাকেও তৌফিক দান করেন আমাদের সবাইকে শোনার ও আমল করবার মতন তৌফিক দান করেন সকলে বলি আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আমরা কি আল্লাহর কাছে বলেছিলাম যে ইলাহি ওই যে শেষ নবী পাঠাবেন তার উম্মত করেই পাঠাবেন এর আগে কিন্তু আমাদেরকে পাঠায় নাই বলছিলাম কেউ বলিনি তাহলে আমরা কেউ না বলতেই আল্লাহ তাআলা নবীজির উম্মত করে আমাদেরকে পাঠাইছেন কত বড় সৌভাগ্যবান আমরা কল্পনা করেও শেষ করা যাবে না আচ্ছা বলেন তো এর আগে কথা আমরা দুনিয়াতে মানুষ হয়ে আসবো আল্লাহর কাছে বলছিলাম যে আমাদেরকে কুকুর বেড়াল বানায়েন না মানুষ করে পাঠাইন বলছি তাহলে আল্লাহ তাআলা যে মানুষ করে পাঠাইছেন চিরটা জিন্দেগি যদি সিজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কান্দে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে বলেন এই যে কুকুর বেড়ালগুলা দেখবেন মাঝে মাঝে আমার কাছে মায়া লাগে চার পাঁচটা কুকুর একটা কুকুরকে কামড়াইতেছে গায়ের ভিতরে খুব অসুস্থতা দেখতেই পাচ্ছি কিন্তু একটা মানুষ ইচ্ছা করলে ওই কুকুরটাকে ঠেকাইতে পারে কিন্তু কেউ ধরে না চার পাঁচটা কুকুর তাকে কামড়াইতেছে কামড়াই একদম ছিলে ফেলতেছে এই যে জুলুম এই জুলুম হচ্ছে ওই কুকুরটার উপরে কিন্তু কেউ তাকে ধরার মতন পাওয়া যায় না ওই কুকুরটার উপর জুলুম হইতেই থাকে একটা বিড়াল অসুস্থতায় বমি করতেছে তার এগুলা সব নিজে নিজে পাহাড় পাও দিয়ে এভাবে খামসাইতেছে এই বিড়ালটাকে কেউ ধরতেছে না বিড়ালটা বিড়ালের মতন অসহায় অবস্থায় পেরেশান হয়ে নিজে নিজে ছটফট করে একসময় মারা যায় এই যে কুকুর আর বেড়ালের মতন যদি আমাদেরকে আল্লাহ তাআলা বানাইতেন তাহলে আমাদের কিছু বলার আছিল বলার ছিল না আমরা আল্লাহকে না বলতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ করে পাঠানোর পরে যদি নাকি আমরা দ্বীন ও ইলমে ইলম দ্বীন যদি আমরা না বুঝি ঈমানটা যদি আমরা না বুঝি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি চিনার চেষ্টা না করি
আল্লাহর হাবিবের ইত্তেবা করার যদি চেষ্টাটা না করি তাহলে আমাদের মত কপাল পোড়া দুনিয়াদার হতে পারে বলেন কলিজাটা ফেটে যায় কলিজা ফাটাইয়া যুবকদেরকে মাঝে মাঝে ডাক দেই আসো দ্বীনের পথে আসো যে কাজটা তোমার জন্য ভালো হবে সেই কাজটা করো এক একটা বাচ্চা যখন নাকি দেখি যে মাদ্রাসার লাইন থেকে ইলমে দ্বীন শিক্ষার লাইন থেকে যখন নাকি আলাদা হয়ে যায় তখন কলিজাটা ফেটে যায় এটা আমার না এটা সমস্ত উলামায়ে কেরামদের এরকম অবস্থা হয় যার কারণে জানতাম দিয়ে মাঠে ময়দানে তারা দাওয়াতের কাজ করতেছে ঠিক কি না বলেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পাঠাইছেন এই নবীজির জিন্দেগি যদি বলে তাহলে সারাটা রাত শেষ হয়ে যাবে কিন্তু নবীজির জিন্দেগি নবীজির সৌন্দর্য নবীজির আচরণ এগুলো বলে শেষ করা যাবে না শেষ করতে পারবো না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন একটা মানুষ কবি হাসান তার কবিতার মধ্যে এইভাবে বলেছেন যে কোন মা হে রাসূল আপনার থেকে সুন্দর জিনিস দুনিয়াতে আর সৃষ্টি করে নাই গর্ভপাত করে নাই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন হে নবী আপনার থেকে সুন্দর আর কিছু আল্লাহ তাআলা তৈরি করেন নাই সুবহানাল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তার আচরণ সবচেয়ে বেশি সুন্দর ছিল যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে নাই যে এমন একটা মানুষ এমন আচরণ তার থেকে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা কায়নাতের জন্য রহমত স্বরূপ ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুমিনের জন্য রহমত না তা না নবীজি পুরো কায়নাতের বেঈমানদের জন্য নবীজি রহমত ছিলেন যদি নবী বেঈমানদের জন্য রহমত না হইতো তাহলে ফ্রান্স এতদিন ফ্রান্স থাকতো না আরো আগে আল্লাহ তাআলা ধ্বংস করে দিত ঠিক কিনা বলেন যে ফ্রান্সকে নবীজিকে কটূক্তি করা হয়েছে ওই ফ্রান্স আর ফ্রান্স থাকতো না ওটা আরো আগে আল্লাহ তাআলা নিজ কুদরতি মাধ্যমেই ধ্বংস করে দিতেন কেন দেন নাই নবীজি বলছেন রব্বুল আলামিন আমার উম্মতদেরকে আপনি সাথে সাথে শাস্তি দিয়েন না তারা আস্তে আস্তে দিন বুঝবে আমি চাই তাদেরকে আপনি একটু দেরি করে শাস্তি দেন যদি আল্লাহ তাআলা নবীর কাছে নবী দোয়া না করতেন তাহলে ফ্রান্স যে নবীকে কটূক্তি করেছে ইন্ডিয়া নবীকে কটূক্তি করেছে শুধু এইটার জন্য আল্লাহ তাআলা কয়েকটা দেশ নিশ্চিহ্ন করে দিতেন ঠিক কি না বলেন শুধু নবীর কারণে নবী যে রহমত এই কারণে আল্লাহ তাআলা এই দেশগুলোকে এখনো ধ্বংস করেন নাই প্যারে হাজেরিন নবীজি কত সুন্দর ছিলেন নবীজি কেমন ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন এত সুন্দর ছিলেন মা আমিনা বলতেছেন যেই দিন আমার গর্ভ থেকে নবীজি গর্ভপাত করলো দুনিয়ার জমিনে যেই দিন নবীজি আসলো আমার মনে হইল এমন একটা নূরের ঝলক আমার গর্ভ থেকে পড়ে গিয়েছে যেই নূরের ঝলকে সারাটা বিশ্ব আলোকিত হয়ে গিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমা তার দুধ বোন নাম হচ্ছে সীমা যখন নাকি বকরি চড়াইয়া বাসায় আসতে দেরি হয়েছে হালিমা বলতেছে ও সীমা তুমি কেন দেরি করতেছ কেন তুমি দেরি করছো একটু বকা জকা করছে হালিমা বুঝতে পারছে বকার কারণে ওই সীমা রাগ করেছে সীমা পরের দিন আর যাইতে রাজি নাই হালিমা তখন ওই নবীজির দুধ বোনকে বলতেছে ও সীমা তুমি যদি ওই ময়দানে ছাগল বকরিগুলো চড়াইতে না যাও তাহলে তোমার দুধ ভাই আরবের ওই দুধ ভাইটা সে না খেয়ে থাকতে হবে সীমা যখন এই কথা শুনলো বলতেছে আমি যাব ও মা কোনো সমস্যা নাই আমি আমার বকরিগুলোকে চড়াইতে যাব কোনো সমস্যা নাই আমি যাব তবে মা একটা কথা হইল আমার ওই কুরাইশ দুধ ভাইকে তুমি আমার সাথে দিবা হযরতে হালিমা বলতেছেন ওই বকরি উটগুলা তোমার কন্ট্রোল করতেই কষ্ট হয়ে যায় আবার এই আরবের কুরাইশ ভাইকে তুমি কিভাবে তোমার সাথে নিয়ে কন্ট্রোল করবা ওই সীমা তখন বলতেছে মা তুমি তো জানো না আমি যখন আমার আরবের এই দুধ ভাইকে আমার সাথে নিয়ে যাই
এর আগে যখন আমি আমার সাথে নিয়ে গিয়েছিলাম একটা বকরি একটা উটকেও আমি ডাক দিতে হয় নাই সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমার দুধ ভাইকে সামনে দাঁড় করিয়ে দিলাম ওই সমস্ত বকরি আর গোলাম ভাইয়ের সৌন্দর্য দেখার জন্য সব একসাথে সামনে এসে তাকিয়ে থাকে ওগো মা শুধু তাই নয় আমার এই দুধ ভাই তার চেহারা সৌন্দর্য দেখার পরে আমি দীর্ঘ সময় তার দিকে চেয়ে থাকি সারাটা দিন চলে যায় এমনকি আলো আধারিতে হঠাৎ করে দেখি সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যা হয়ে গেছে আমি ভয় পেয়ে গেলাম আমার পত্রীগুলোকে আমি কিভাবে একত্রিত করব আমার রূপগুলোকে আমি কিভাবে একত্রিত করব ভয় পেয়ে গেছি এমন সময় দেখি আমার দুধ ভাই আমার সাথে দাঁড়ানো সবগুলা উটার ছাগল সব আমার নবীর সৌন্দর্য দেখার জন্য লাইন ধরে দাঁড়িয়ে গিয়েছে এত সুন্দর ছিলেন নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সৌন্দর্য বর্ণনা করতে যাইয়া সাহাবায়ে কেরাম অনেক আলোচনা করেছেন কিন্তু নবীজির সৌন্দর্য বর্ণনা করে শেষ করতে পারেন নাই হযরতে যায়েদ নবীজির পালক ছেলে নবীজির পালক সন্তান নবীজিকে সাথে নিয়ে যখন তার বাড়িতে যায় তার মায়ের সামনে যাওয়ার পরে ওই মা নবীজির দিকে চাইয়া বলতেছে ও যায়েদ কেন রে তুমি এই ব্যক্তির উপরে এত পাগল হয়েছো এত পেরেশান হয়েছো আগে বুঝি নাই আগে বুঝতে পারি নাই এখন দেখার পরে ধারণা হয়েছে বুঝতে পারলাম আমি ওই পূর্ণিমার চাঁদের দিকে চাইলাম আর নবীজির চেহারার দিকে চাইলাম পূর্ণিমার চাঁদের মধ্যে একটা কালো দাগ আছে কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো কালো দাগ নাই ও যায় তুমি কেন নবীর জন্য এত পেরেশান হয়েছো আগে বুঝি নাই এখন বুঝতে পারলাম নবীজির সৌন্দর্যের ব্যাপারে হযরতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ও দুনিয়ার মানুষ ও দুনিয়ার মানুষ ওই যে মিশরের মহিলারা নবীজি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে নিজেদের হাত কেটে ফেলেছিল নিজেদের আঙ্গুলিগুলো কেটে ফেলেছিল মিশরের নারীরা যদি আমার নবীকে দেখত তাহলে তাদের হাত নয় আঙ্গুলি নয় তারা নিজেদের কলিজাটা কেটে দিত কার কোনো খবর থাকতো না আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন দুনিয়ার মানুষ তোমাদের একটা সূর্য আছে আর আমি আয়েশার একটা সূর্য আছে তোমাদের সূর্য উঠে ফজরের পরে সকালবেলায় আর আমার একটা সূর্য আছে যে সূর্যটা উদিত হয় সন্ধ্যাবেলায় আম্মা আয়েশা সিদ্দিকা বলেন ও দুনিয়ার মানুষ তোমাদের সূর্য উদিত হয় ফজরের পরে আর আমি আয়েশার সূর্য উদিত হয় সন্ধ্যার পরে হঠাৎ করে ঘরের মধ্যে বাতি নিভে গেছে আমি আয়েশা কাঁথা সেলাই করতেছিলাম সুইটা পড়ে গেছে রাতের অন্ধকার আলো জ্বালানোর কোনো ব্যবস্থা নাই আমি অপেক্ষা করতেছিলাম আমার নবী ঘরে আসবেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন অপেক্ষা করতে করতে হঠাৎ করে দেখলাম সূর্যের দিনের আলোর মতন করে আমার ঘরটাকে পুরো আলোকিত করে আল্লাহর নবী ঘরের মধ্যে প্রবেশ করলেন আমি আমার হাতের সুইটা ওই আলোতে নিজে খোঁজ করে নিলাম ওরে আল্লাহর গোলাম নবীজির এই সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্দা দিয়ে আবরণ দিয়ে ঢেকে রেখেছেন নবীজির এই সৌন্দর্য সকলেই এক সময় দেখতে পাইত না সব সময় দেখা যাইতো না আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবীর সৌন্দর্যটাকে আমি কুদরতে একটা পর্দা দিয়ে ঢেকে রেখেছিলাম আমার নবীর সৌন্দর্য মানুষ সবাইকে দেখানো প্রয়োজন মনে করি নাই আমার নবীর সৌন্দর্য আমি রব্বুল আলামিনের কুদরতি সেই জামাল
যেই দিন জান্নাতীরা দেখবে সেই সাথে আমার নবীর ওই জামালটা আমি জান্নাতীদেরকে দেখাবো সবাই দেখতে রাজি আছেন তো নবীজির ওই সৌন্দর্য আল্লাহ তাআলার কুদরতি জামালের সাথে সৌন্দর্যের সাথে সবাই দেখতে রাজি আছেন তো এখন দেখতে তো আশা আছে নবীজির ইতাআত নবীজির অনুসরণ না করলে হবে বলেন নবীজির অনুসরণ করতে হবে না নবীজির প্রত্যেকটা পদে পদে নবীজির হুকুম বিধানগুলোকে মানতে হবে নবীজির বিধানগুলো মানতে হলে নবীজির বিধানগুলো শুনতে হবে জানতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে যাইয়া সাহাবাই কেরাম বিভিন্ন রকমের প্রশংসা করেছেন এমনই ভাবে পারস্যের মহা সম্রাট মহাকবি শেখ সাদি রাহমাতুল্লাহি আলাইহি তার কবিতার মাঝে নবীজির প্রশংসা করেছেন শেখ সাদি রাহমাতুল্লাহি আলাইহি একদিন চিন্তা করতেছেন কত মানুষের নামে কবিতা করলাম কত গাছের নামে কবিতা বানালাম কত মহামনীষীদের নামে কবিতা করলাম কত কিছু নিয়ে কবিতা লিখলাম আজ আমার আপনার নবী সরওয়ার কায়না জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে কবিতা লিখব শেখ সাদি রাহমাতুল্লাহি আলাইহি এই চিন্তা করে নবীজিকে নিয়ে কবিতা লেখা শুরু করলেন কবিতা লেখার আগে শেখ সাদি বলতেছেন ইয়া সাহিবাল জামাল ওয়া সাইয়্যিদাল বাশার من وجهك المنير لقد نور القمر لا يمكن السلام كما كان حقه بعد اذ خدا بزر لطي قصه مختصر شيخ سعدي بولن ওরে সৌন্দর্যের মানুষ সৌন্দর্যের কারখানা কি বলবো আপনার নামে সুসংবাদ প্রাপ্ত আপনি নবী আমার আমি শেখ সাদির জন্য আপনার প্রশংসা করা সম্ভব নয় আমি শেখ সাদি আপনার প্রশংসা করে শেষ করতে পারবো না কিন্তু আমি শেখ সাদি শুধু একটা কথাই আপনার ব্যাপারে বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের পরে যদি দুনিয়ার মধ্যে বুজুর্গ কেউ থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের পরে দুনিয়াতে যদি সবচেয়ে বড় কেউ থেকে থাকে সবচেয়ে বড় মহামনীষী কেউ যদি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইয়া থাকেন ওগো নবী আর কেউ নয় আর কেউ নয় আপনি ছাড়া আর কেউ থাকতে পারে না লা ইয়ুমকিনুস সালাম কামা কানা হাক্কাহু বাদে আজ খোদা বুজুর্গ তুই কিসা তো মুখতাসার ও নবী আপনি ছাড়া এত সুন্দর এত বড় বুজুর্গ আল্লাহর পরে আর কেউ নাই আর কাউকে আল্লাহ তাআলা তৈরি করেন নাই এবার শেখ সাদি রাহমাতুল্লাহ আলাই কবিতা লিখতেছেন আমাদের সকলেরই জানা আছে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله কত সুন্দর কবিতা লেখছেন শেখ সাদি রাহমাতুল্লাহি আলাইহি এই কবিতা লেখার সময় এই কবিতার মধ্যে শুধু সাদি নিজের কলম নয় এই কবিতার মধ্যে স্বয়ং নবীজি নিজের কলমটাও উঠাইয়া দিয়েছেন এই জন্যই তো কবিতা এত বেশি মকবুল এত বেশি কবুল হয়েছে যে কবিতাটা আমরা সবসময় দুরুদ শরীফের সাথে পড়ি পড়ি কিনা বলেন আমরাও পড়ছি পড়ছি না এই কবিতাটা দুরুদ শরীফের সাথে পড়া হয় কোনো আলেমের কোনো ইখতিলাফ না কোনো আলেম ইখতিলাফ করেন না কেননা রাসূল স্বপ্নে দেখাইছেন স্বপ্নের মাধ্যমে কবিতার শেষ লাইন মিলাইয়া দিয়েছেন আর আল্লাহ রাসূল নিজেই হাদিসে বলছেন যে ব্যক্তি আমি রাসূলকে দেখে যে আমাকে দেখেছে সে আমাকেই দেখেছে কেননা আমার সুরত ধরে শয়তান কাউকে ধোকা দিতে পারে না হযরতে শেখ সাদি রাহমাতুল্লাহি আলাইহি বলেন নবীজির নামে যখন কবিতা লেখা শুরু করলাম বালাগাল উলা বিকামালিহি সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায় কাশাফাত দুজা বিজামালিহি
কাটিল নিশির শিজার ফেরাগার হাসনাত জামিউ খসালিহি চরিত্র মাধুরী চার অতি মনোরম এই তিন লাইন যখন লেখে তিনি লিখে শেষ করলেন আর একটা লাইন এবার মিলাইতে পারতেছেন না এবার পেরেশান হয়ে গেছেন খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন ঘুম ছেড়ে দিয়েছেন আরামায়েশ ছেড়ে দিয়েছেন সাদী রহমতুল্লাহ আলাই পেরেশান পেরেশান পাগলের মতন হয়ে গেছেন সারা দুনিয়ায় কত মানুষকে নিয়ে আমি কবিতা লিখেছি কোনোদিন এমন তো হয় নাই মিলাইতে পারি নাই কোনোদিন এমন হয় নাই আজ কেন এমন অবস্থা যে কবিতাটা মিলাইতে পারতেছি না আমার নবী না জানি আমার উপরে ভরসা করেছেন যতক্ষণ পর্যন্ত কবিতা মিলাইতে না পারবেন খাওয়া দাওয়া মুখে নেবেন না শপথ করেছেন হযরত সাদী রহমাতুল্লাহ আলাই ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় যখন চোখের মাঝে ঘুম চলে আসছে সামনে দেখেন সরকার দুআলম সামনে এসে উপস্থিত হয়ে গেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদির ঘুমের মাঝে আয়েশা বলতেছেন সাদি ব্যাপার কি এত পেরেশান কেন এত ক্লান্ত কেন এত পেরেশানি কিসের হযরত সাদি রহমাতুল্লাহি আলাইহি তখন বলতেছেন ও নবী দুনিয়ার কত কিছু নিয়ে কবিতা লিখলাম কত মানুষ নিয়ে কবিতা লিখলাম কত রাজা বাদশাহদেরকে নিয়ে কবিতা লিখলাম কারো সামনে কোনোদিন হেরে যাই নাই নবী আজ আপনার নামে কবিতা লেখা শুরু করলাম মনে হয় আপনি রাগ করেছেন ও নবী আপনার নামের কবিতার শেষ লাইন মিলাইতে পারতেছি না হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ও সাদি কি কবিতা লিখেছ আমাকে একটু শোনাও আমি শুনতে চাই হযরত সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতাটা শুনাইতেছেন বালাগাল উলা বিকামালিহি কাশাশতু জাবি জামালিহি হাসনাত জামিউ খসালিহি এই পর্যন্ত যখন বললেন আল্লাহর নবী নিজ জবান দ্বারা বলে দিলেন ও সাদি তোমার কবিতার শেষে তুমি লাগায়া দাও সল্লু আলাইহি ওয়া আলিহি বলেন না সুবহানাল্লাহ এই কবিতা আমরা যে পড়ি আমরা যখন এখানে বসে পড়ি তখন আমাদের ওয়াক্ত তৃপ্তি লাগে আল্লাহ কত সুন্দর জিনিস আমাদের জন্য দিয়ে দিয়েছেন শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি এই কবিতাটা এইভাবে বলেছেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাতু জাবি জামালিহি হাসনাত জামিউ খসালিহি সল্লু আলাইহি ওয়া আলিহি সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায় কাটিল তিমির শিজার ফেরা ভাই চরিত্র মাধুরী যার অতি মনোরম তার পরার তার বন্ধুর পরে দুরুদ সালাম নবীজির ভালোবাসা যে দিলে পোষণ করতে পারে নবীজির পূর্ণ ভালোবাসা যে দিলে আনতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি নবীজির ভালোবাসা দিলে আনতেছো নবীজির ইত্তেবা করতেছো নবীজির অনুসরণ করতেছো নবীজির বিধানগুলো মানতেছো আমি রব্বুল আলামিন স্বয়ং নিজে তোমাকে ভালোবাসবো সুবহানাল্লাহ এক আল্লাহর নবীর আশেক নবীজির সাথে দেখা করতে যাবেন কতগুলো কবিতা লিখছেন কয় নবীর ওখানে যাইয়া আমার প্রেম আমার ভালোবাসা আমার নবীর সাথে ভালোবাসাটা কিভাবে প্রকাশ করব কতগুলো কবিতা লিখে ওই নবীর রওজার দ্বারে যাইয়া ওখানে যাইয়া তিনি পড়া শুরু করলেন রুখসার সে বরকা যারা পর্দা উঠা দো রুখসার সে বরকা যারা পর্দা উঠা দো লিল্লাহি মুজে হুসন খোদা দাদ দেখা দো নবীজির এই আশেক সেখানে যাইয়া বলতেছে নব নবী কতদিন কত রকম করে আপনার সাথে দেখা দেওয়ার জন্য চেষ্টা করেছি আপনার দিদার পাওয়ার আশা করেছি নবী গো আপনার সামনে থেকে যত বোরকা যত পর্দা আছে সব পর্দাগুলো সরে ফেলান ও নবী আমি আপনার সাথে দিদার করতে চাই আমাকে দিদার দেন নবীজি দিদার দিতেছেন আর রওজার পাশে দাঁড়ায় আবার বলতেছেন
মাই দূর হমজদূর হয় সৈয়দ আলম মাই দূর হমজদূর হয় সৈয়দ আলম দিদার দেখা দে নেহি আওয়াজ শুনা দো দিদার দেখা দে নেহি আওয়াজ শুনা দো বাঙালি মুমিন মুসলমান নিজের জমি বিটা সব কিছু বেচে যখন হজের নিয়ত করে নবীজির রওজার পাশে দাঁড়ানোর চিন্তা করে সব কিছু শেষ করে নবীজির রওজার পাশে দাঁড়ায় তখন বলে ও নবী সুদূর সেই বাংলা থেকে নিজের সম্বল যা ছিল সব কিছু ত্যাগ করে আপনার রওজার পাশে এক মুহূর্ত দাঁড়ানোর জন্য আসছি নবী একটু দিদার দেন না একটু দিদার দেন না একটু আমার সাথে দেখা দেন এইভাবে কাকুতি জানায় ওই আসে এবারে ওইভাবেই বলতেছে ও নবী কত দূর থেকে আসলাম একটু দিদার দেন না নবী এইভাবে কাকুতি করতে করতে এবার দেখে নবী দিদার দেন না এবার সে এবার বলতেছে ও নবী আলী আর আপনার নাতি হাসান হোসেনের উসিলা দিয়ে বলতেছে তার বংশধর আমি দাবি করে বলতেছি নবী একটু দিদার দেন এইভাবে নবীর কাছে নবীর তার তার ভালোবাসাটা সে প্রকাশ করতেছে নবীর মহব্বত তার দিলের মধ্যে নিয়ে সে যখন এইভাবে প্রকাশ করতেছে নবীর দিদার চাওয়ার আশা ব্যাকুল করে চলছে তাকে তখন এইভাবে সে বলতে বলতে বেহুশ হয়ে গেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর রজনীতে এসে তার সাথে সাক্ষাৎ করলেন আমাদের হযরত দেওয়ানার পীর সাহেব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান অধ্যক্ষ মিজান সাহেব হুজুর ওনার কাছে এক লোক আইসা বলতেছে হুজুর সুন্নত মানতে পারি নাই সব সময় তো সুন্নত মানতে পারি নাই নবীজির রওজার পাশে যাব নবীজির রওজার পাশে যাই কিভাবে নবীজিকে সালাম দেব আমাকে একটু শিখাইয়া দেন তো হুজুর শিখাইয়া দিতেছে যে তুমি নবীজির পাশে যাইয়া সালাম দিবা আর বলবা জীবনে কতদিন নবীর সুন্নতের অবহেলা করেছি নবীজির সুন্নত গুলার আমল করি নাই ও গো নবী অনেকদিন আপনার এই সুন্নত দাড়ির মধ্যে হাত দিয়েছে দাড়ি গুলা ফেলে দিয়েছি টুফি মাথায় রাখি নাই আপনার সুন্নত গুলার আমল ছিল না নবী আপনার কাছে বলতেছি তওবা করতেছি আর জীবনে সুন্নতের অবহেলা করব না নবী আর কোনোদিন আপনার সুন্নতের মধ্যে হাত দেব না নবী আমি আর সুন্নত ছেড়ে দেব না এই কথা বলে লোকটা যখন সেখানে যাইয়া বলতেছে নবীজি কতদিন কত সুন্নতের অবহেলা করতেছি ওয়াদা করতেছি আর সুন্নতের অবহেলা করব না দিদার দেন আমাকে দেখা দেন এইভাবে যখন কাকুতি মিনতি করতেছে এরপর ঘুম চলে আসলো ওই ব্যক্তি তার চোখের মাঝে ঘুমের মাঝে দেখতেছেন নবীজি এসে তাকে দিদার দিয়ে বলতেছেন পেরেশান হইও না সুন্নত যদি তোমার সাথে থাকে সুন্নতের আমল যদি তোমার সাথে থাকে আমি নবী তোমাকে ভালোবাসবো তুমি টেনশন নিও না সুবহানাল্লাহ আমাদের অত্র অঞ্চল ভারত উপমহাদেশ পাকিস্তান বাংলাদেশের ভিতরে অন্যতম একজন আলেম ছিলেন হযরত মাওলানা শফি রহমতুল্লাহ আলাইহ এই শফি রহমতুল্লাহ আলাইহ ওনার ছেলে হযরত মাওলানা মুফতি রফি ওসমানী এবং মুফতি তকি ওসমানী এই তকি ওসমানী সাহেব বর্তমান বিশ্বের অন্যতম আলেমদের ভিতরে একজন সৌদি গভর্নমেন্ট যখন নাকি মুফতিদের একটা বোর্ড গঠন করে সেই মুফতিদের সারা পৃথিবীব্যাপী ওই মুফতিদের মধ্যে ওখানে সেকেন্ডে যেনাকে রাখা হয় তিনি হচ্ছেন হযরত মাওলানা মুফতি তকি ওসমানী যেনাকে পাকিস্তানের হযরত মাওলানা শহীদ জিয়াউর রহমান ফারুকী যখন নাকি পাকিস্তানের নেতৃত্বে ছিলেন তখন তাকে বিচার চোখে রাখা হয়েছিল এই তকি ওসমানী সাহেব তার বাবার বেলায় বলতেছেন যে বাবা সবসময় রওজা আথারে যাইতেন তো মানুষ তো ঠেলাঠেলি করতো ওই রওজায় যাওয়ার জন্য কিন্তু আমার বাবা রওজায় যাওয়ার জন্য ধাক্কা ধাক্কি করতেন না ওই দূর থেকে এইভাবে হাঁটতেন ঘুরতেন আর শুধু সালাম জানাইতেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এইভাবে দূর থেকে হাঁটতেন আর নবীজির কাছে সালাম জানাইতেন হযরত তকি ওসমানী সাহেব রাহমাতুল্লাহি আলাইহ হযরত তকি ওসমানী দামাত বারাকাতুম আলিয়া বলেন আমার আব্বা এই দূর থেকে ঘুরতেন দূর থেকে ঘুরতে ঘুরতে এক সময় দেখলাম আমার আব্বা কানটাকে নবীজির ওই রওজার দিকে ফিরাইয়া কে জানি শুনতেছেন যখন ওই নবীজির রওজায় সালাম দেওয়ার পরে বাড়িতে আসলেন
তখন আমরা আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, ও বাবা আপনি তো দূর দূরান্ত দিয়ে হাঁটেন, আর কানে জানি কি শুনলেন, কি শুনেছেন আমাদেরকে একটু জানান। হযরত শফি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি নবীজির রওজার কাছে যাব, এই সাহসটা আমার হয় না। যেই নবীজির রওজার পাশে আবু বকর সাহিত আছে, ওমর সাহিত আছে, আমার ভয় হয় নবীজির রওজার কাছে গেলে আমার নাম ইয়াদবি হয়ে যায়। এই জন্য আমি নবীজির রওজার দূর দূরান্ত দিয়ে আমি ঘোরাফেরা করি, হঠাৎ করে আমার কানের ভিতরে আওয়াজ আসতেছে, আমার মনে হয় রওজা থেকে নবীজি আওয়াজ দিচ্ছেন, ও শফি ও শফি, যদিও তুমি আমার কাছ থেকে দূরে আছো কিন্তু আমার নবীর মহব্বত আর ভালোবাসা, আমি নবীর সুন্নতের ইত্তেবা যদি তোমার মাঝে থাকে তাহলে তুমি দূরে থাকলেও থাকতে পারবা না, আমি নবী তোমার কাছে চলে আসব। আল্লাহর গোলাম, নবীজির ভালোবাসা একবার যদি দিলে থাকে, দিলে যদি নিতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি। ওরে মুমিন, যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমাদের দিলে এত বেশি না হবে, তুমি সন্তান থেকে আমি নবীকে ভালোবাসতে না পারবা বেশি, তোমার ওয়াইফ থেকে তোমার স্ত্রী থেকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে আমার নবীকে না পারবা, তুমি দুনিয়ার সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমি নবীজির ইবাদত ইত্তেবা করো, নবীজির অনুসরণ করো, নবীজির অনুসরণ করলে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীর যদি অনুসরণ করে, নবীর যদি ইত্তেবা করে তোমরা নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে পারো তাহলে তোমরা আমাকে ভালোবাসা লাগবে না, আমি রাব্বুল আলামিন স্বয়ং কুদরতের মাধ্যমে তোমাদেরকে ভালোবাসার চাদরে আবৃত করে নেব। শুধু তাই নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, নবীর ভালোবাসা একবার যদি দিলে যায়, একবার যদি তোমার দিলের মধ্যে পৌঁছে যায় নবীর ইত্তেবা তুমি ছাড়তে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন্দেগীর সমস্ত গুনাহ তোমার আমি মাফ করে দেব। আর শুধু তাই নয়, ও আল্লাহর গোলাম শুনে রাখেন, আল্লাহ শেষ মুহূর্তে বলেন, সবচেয়ে দয়ালু আমি আল্লাহ, অনেক বড় দয়ালু। নবীর ভালোবাসা, নবীর মহব্বত দিলের মধ্যে যদি আমরা নিতে পারি তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আর নবীর ভালোবাসা পাইতে হলে নবীর ইত্তেবা করতে হবে। শুধু যদি নবীর ভালোবাসা চাইলাম, নবী ভালোবাসেন, নবী ভালোবাসেন, নবী আমি আপনাকে ভালোবাসি, এই ভালোবাসার কোনো মানে হয় না, ঠিক কিনা বলেন? নবীজি কি করতেন? জীবনে কোনোদিন মিথ্যা বলতেন না, নবীর জবানে কোনোদিন মিথ্যা ছিল না। আর আমরা মনে হয় খুব একটা মিথ্যা না বলে থাকতে পারি নাকি বলেন? আমরা মিথ্যা বলিনি, বলি প্রত্যেকটা পদে পদে আমাদের মিথ্যা বলতে হয়, সমাজটা এখন এমন হয়ে গেছে মিথ্যা ছাড়া আমরা চলতে পারি না, ঠিক কিনা বলেন? মিথ্যা ছাড়া এখন রাষ্ট্র চলে না, মিথ্যা ছাড়া এখন সমাজ চলে না, মিথ্যা ছাড়া এখন নেতৃত্ব চলে না, মিথ্যা ছাড়া এখন সাকরিত হয় না, মিথ্যা ছাড়া এখন পীর সাহেব হইতে পারে না, মিথ্যা ছাড়া এখন বক্তা তার বক্তব্য দিতে পারে না, মিথ্যা আমাদের মাঝে এমন সয়লাব হয়ে গেছে, আমাদের সমাজটা এখন মিথ্যায় মিথ্যার একটা সমাজ হয়ে গেছে। নবীজি কখনো মিথ্যা বলতেন না, নবীজি কখনো মুখে গালি দিতেন না, নবীজি কোনোদিন কাউকে গালি দিতেন না, আমার নবীজির মুখে কোনোদিন গালি শোনা যায় নাই।
আমরা যদি একটা নবীর মহব্বতে ওয়াদা করি জীবনে কোনোদিন মিথ্যা বলবো না জীবনে কোনোদিন মিথ্যা বলবো না এই ওয়াদাটা সকলে আমার সাথে দিতে রাজি আছেন কিনা আমরা সবাই রাজি আছি তো জীবনে কোনোদিন মিথ্যা বলবো না ইনশাআল্লাহ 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 ছোট্ট একটা ঘটনা বলি হযরত আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বন্ধু বলেন হযরত ইমাম আবু হানিফার কাছে এক বেদুইন এসে বলতেছে ও ইমাম আবু হানিফা আমাকে বন্ধু বানান ইমাম আবু হানিফা বলেন কি পাবো কয় যদি বন্ধু বানান আপনি যা বলবেন তাই করব ইমাম আবু হানিফা বলেন ঠিক আছে তুমি মদ পান করো তুমি বেঈমানি করো তুমি চুরি করো যা কিছু করো কোনোটাই বলবো না মিথ্যে ছেড়ে দাও ওই কথা বলার পরে সে বলতেছে যদি মিথ্যে ছেড়ে দেই তাহলে আমার বন্ধু বানাইবেন না হযরত ইমাম আবু হানিফা বলেন যদি তুমি মিথ্যে ছেড়ে দাও আমি আবু হানিফা ওয়াদা করলাম তোমাকে বন্ধু বানায়া দেব এই কথা বলার পর ওই লোকটা বলতেছে মিথ্যে আর বলবো না আপনি ওয়াদা করেন বন্ধু বানাবেন হযরত ইমাম আবু হানিফা ওয়াদা করছেন তুমি মিথ্যে বলবে না আমি তোমার বন্ধু তুমি আমার বন্ধু আমি ওয়াদা করলাম লোকটা যখন মদের আসরে যাইতেছে বন্ধুরা বলতেছেন চলো আমরা একটু ফুর্তি করি ওই লোকটা বলতেছেন এমন এক ব্যক্তির বন্ধু হয়ে গেছি যেই বন্ধুর দরবারে যাইয়া কোনোদিন মিথ্যা বলবো না ওয়াদা করেছি সুতরাং সেখানে যাইয়া যদি বলি মদ পান করেছি সেখানে যাইয়া যদি বলি চুরি করেছি তাহলে এই কথাগুলো আমার জন্য লজ্জাজনক হয়ে যাবে আমি ওই বন্ধুর দরবারে মিথ্যা বলবো না আর মিথ্যা না বলার ওয়াদাতে আমি মদ পান করা চুরি সব অন্যায়গুলা ছেড়ে দিলাম সুবহানাল্লাহ তাহলে আমরা ওয়াদা করলাম যেই কোনো হালতে হোক আমরা মিথ্যা বলবো না ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন আমি আপনাদের সামনে বলেছিলাম যারা পরে এসেছেন আমি যারা পরে এসেছেন তাদের উদ্দেশ্যে আবার একটা কথা বলি আমি আপনাদের সামনে বলেছিলাম যে আমি দুইটা কথা বলি এক তো রসুলের শান ও মান নিয়ে আমি কিছু কথা বলবো আর আরেকটা বিষয় হচ্ছে ইলমে দ্বীন নিয়ে আপনাদের সামনে কিছু আমার ভাষায় আমি কিছু আপনাদের সাথে পরামর্শ করব তো সেই বিষয়টা সাতটা পর্যন্ত আমার এই আলোচনা নবীজির শান ও মান নিয়ে কথা বললাম সুন্নতের উপর আমল করতে হবে এই চেষ্টা করব এই আলোচনাগুলো আপনাদেরকে বুঝাইতে চাইলাম আর নবীজির সুন্নতের মধ্যে অন্যতম একটা সুন্নত যেটা আমাদের সমাজের ভিতরে সবচেয়ে বেশি প্রয়োজন পেরেশানির একটা কারণ হয়ে গেছে নবীজির সুন্নত হয়েছে দাড়ি রাখা নবীজির সুন্নত কি দাড়ি রাখা এবং দাড়ি এক পুষ্টি রাখা এইটা হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণিত আছে এই দাড়ি রাখা নবীজির সুন্নত সবাই তো বললাম নবীকে ভালোবাসি সবাই তো বললাম নবীকে মহব্বত করে এই মহব্বতের বহিঃপ্রকাশ হবে তখন যখন আমার মুখে আমি আমার স্ত্রী আমার পরিজন আমার বাবা মা আমার বন্ধু আমার বান্ধবী তাদের সবাইকে যখন আমি অ্যাভয়েড করে আল্লাহর নবীর এই সুন্নতটা আমি জারি করতে পারবো তখন বোঝা যাবে যে সত্যিকার অর্থে আমি নবীর একজন আশিক ঠিক কিনা বলো তাহলে আমরা সবাই ইনশাআল্লাহ এই সুন্নতের আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ রাজি আছি তো আমি বিশ্বাস করেন আপনাদেরকে কঠিনভাবে আপনাদের কোনো কিছু বলতে চাই না কিন্তু আপনারা যে এই জিনিসটা চিন্তা করেন আমি আজকে আমার ভাতিজাকে বললাম যে এই জিনিসটা আমার জন্য সমস্যা না আর আমি ফুল প্যান্ট পরতেছি সেখানে ফুল প্যান্টটাই তো সুন্দর আমি কি লেগে হাফ প্যান্ট পরবো থ্রি কোয়ার্টার প্যান্ট পরবো কেন কি কারণে আমার ওটাই তো সুন্দর লাগতেছে আরে ভাই পায়জামা পরে যখন নাকি বড় বড় মঞ্চে যাইতে পারে তাহলে প্যান্ট না পরে পায়জামা পরে যদি বড় চাকরি করতে পারে এম্বাসির চাকরি করতে পারে তাহলে আপনার আমার সমস্যা কি এরকম জুব্বা পরে যদি বাংলা কলেজের মধ্যে সায়েন্টিফিক জিনিস সায়েন্স পড়ান বর্তমান একজন তাবলিগের ব্যক্তি পাঞ্জাবি পরেন পায়জামা পরেন আমি প্রথম যে বিশ্বাসই করতে পারি না উনি আমার সায়েন্সের টিচার উনি যদি এরকম পারেন আমার আর আপনার সমস্যা কি পুলিশের চাকরি করে এরকম দাড়ি আছে পাঞ্জাবি পরে ডিউটির সময় শুধুমাত্র শার্ট প্যান্ট করে সব সময় মাথায় টুপি থাকে যদি পারে আমি থানায় গুলশান থানায় প্রায় সময় নামাজ পড়াই তাহলে আমার আপনার সমস্যা কি ভাই এ দাড়ি রাখতে দাড়ি রাখার জন্য কোনো সমস্যা নাই যদি একবার চিন্তা করি যে নবীকে ভালোবাসি ওয়াদা করলাম নবীজির ভালোবাসায় আমি আর জিন্দগিতে আমার এই দাড়িতে আমি হাত লাগাবো না আমি আর হাত লাগাবো না আমি আর হাত লাগাবো না ওয়াদা যদি করতে পারি আল্লাহর কসম কঠিন কিচ্ছু না শয়তানকে আমরা লাথি মারি শয়তানকে পিছে ফেলে নবীর ভালোবাসা আমরা এই ওয়াদা করতে পারি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন তেরে হাজিরিন একটা হাদিসের কথা আপনাদেরকে বলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালু ইল্লা মিন সালাসা
إلا من صدقة جارية أو ولد صالح يدعو له খেয়াল করেন আমার এই অল্প সময়ের ভিতরে আমি যে কথাটা আপনাদের সামনে বিশেষভাবে নিবেদন করছি যে শেষ কথাগুলো আপনাদের সামনে কিছু কথা আমি শোনাবো আপনারা খেয়াল করে শুনবেন আমার কথার জবাব দিবেন যদি বুঝে থাকেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যখন মানুষ মারা যায় এদিকে কেউ দয়া করে কথা বলেন আমাকে 15টা মিনিট সময় দেন স্টেজে বা এদিকে কেউ দয়া করে কোনো কথা বলেন না যখন মানুষ মারা যায় এদিকে খেয়াল করুন হাদিসের বাণীটা শুনেন যখন মানুষ মারা যায় ইন কতা আমালু তখন তার সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায় তার আর কোনো আমলের দরজা থাকে না নামাজ পড়লেও কাজে লাগে না রোজা রাখলেও কাজে লাগে না কোরআন পড়লেও সব হয় না মানুষ যখন মারা যাবে তখন সমস্ত আমলের দরজা কি হয়ে যায় বন্ধ হয়ে যায় সবাই খেয়াল করেন হাদিসের কথাটা খেয়াল করে শুনুন সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায় ইল্লা মিন সালাসা কিন্তু কয়টা আমল বাকি থাকে বলেন তিনটা কয়টা কয়টা খেয়াল করে শুনেন মানুষ যখন মারা যায় সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা নেক আমলের দরজা বাকি থাকে কয়টা তিনটা ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া এমন সদকা সে করে গেছে দুনিয়াতে থাকাকালীন যেই সদকাটা অনবরত ওই মানুষ উপকার লাভ করতেছে আর যেই ব্যক্তি মারা গেছে তার কবরের মধ্যে এটা সব যাইতেই থাকবে সুবহানাল্লাহ যেমন আমি আপনাদেরকে বলি যে আমাদের এই রাস্তাটা খুব খারাপ রাস্তা খারাপ হওয়ার কারণে এই রাস্তাটা একজন দানশীল ব্যক্তি টাকাওয়ালা লোক এই রাস্তাটা করে দিয়েছে করে দেওয়ার পরে সেই লোকটা মারা গেছে মারা যাওয়ার পরে এই রাস্তা দিয়ে যতদিন পর্যন্ত মানুষ হাঁটা চলাফেরা করবে ততদিন পর্যন্ত মানুষ উপকার লাভ করবে মন থেকে দোয়া করা লাগে না তাদের ওই চলাফেরা সমস্ত সব যেই লোক এই রাস্তাটা করে দিয়েছে তার কবরের মধ্যে অনবরত যাইতেই থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আস্তে বললেন বুঝেন না মনে বুঝছেন সবাই বুঝতে পারছেন এক নাম্বার কেউ এটার আরেকটা উদাহরণ দিই কেউ মনে করেন একটা গাছ লাগাইবে এই গাছ লাগানোর পর ওটার ফল ওই ব্যক্তি গাছ লাগাইছে মরে গেছে এটার মধ্যে অনেক আম ধরছে বা যে কোনো ফল ধরছে মানুষ যতদিন পর্যন্ত এই ফলগুলা খাবে পাখি খাবে যতদিন পর্যন্ত উপকার লাভ করবে ততদিন পর্যন্ত এটা যত সব হবে ওই যে ব্যক্তি গাছ লাগাইছে তার কবরের মধ্যে এটা যাইতেই থাকবে সুবহানাল্লাহ দুই নম্বর হচ্ছে আমি তৃতীয়টা আগে আনতেছি হাদিসের ভাষা অনুসারে তিন নম্বরটাকে আগে বলতেছি দুই নম্বরটা হচ্ছে এমন নেককার সন্তান রেখে গেছে যেই নেককার সন্তান বাবার কবরের পাশে মাহফিলের আয়োজন করছে বলেন না সুবহানাল্লাহ বুঝেন নাই কেউ বুঝেন নাই কেউ এমন নেককার একজন সন্তান রেখে গেছে যেই বাবা মা চলে গেছে বাবা মা নামে এখানে মসজিদ করে মানুষের নামাজ পড়ার সুযোগ করে দিচ্ছে সুবহানাল্লাহ এমন নেককার সন্তান রেখে গেছেন যেই নেককার সন্তান নিজেও নেক আমল করে পরিপূর্ণ সুন্নতির পাবন্দি করে নিজের ভিতরে কোনো স্বার্থ রাখে নাই স্বার্থবিহীনভাবে নিজে কিছু দিনই কাজকর্ম চালাইতেছে সমাজের জন্য কিছু করছে এমন নেক সন্তান দিনই কাজকর্মের সাথে মা বাবার জন্য দোয়া করতেছে ওই সন্তান যতদিন যত নেক আমল করবে যতদিন যত দোয়া করবে যতদিন যত দোয়ার আয়োজন করবে ওই মা বাবার কবরে অনবরত এটা যাইতেই থাকবে বলেন না সুবহানাল্লাহ বুঝতে পারছেন তো কয় নাম্বার গেল দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে আও ইলমুন ইউনতাফাউ লা ঠিক আছে তিন নাম্বার হচ্ছে ইলম ইলমে দ্বীন যে ইলম মানুষকে আখিরাতের জন্য ফায়দা করে এমন ইলম এমন জ্ঞান যেই জ্ঞান মানুষকে দিনের জন্য আখিরাতের জন্য আল্লাহ চিনার জন্য আল্লাহ রাসূলের ইত্তেবার জন্য ফায়দা পৌঁছায় উপকার লাভ করে খেয়াল করে শুনে রে আমার তিন নম্বরটাই মুখ্য উদ্দেশ্য এমন ইলমে দ্বীন শিক্ষার অবস্থা নিজে শিখছে অন্যকে শিখাইছে আমরা মাদ্রাসায় ইলমে দ্বীন শিখাই গত বছরের আগে 9 জন হাফেজ হয়েছে গত বছর 4 জন হয়েছে এই বছর 2 জন হচ্ছে এই যে এরা এরপর আলেম হবে এরপর তারা ছাত্র বানাবে এরপর তারা ছাত্র বানাবে কিয়ামত পর্যন্ত হাজারে হাজারে ইলমে দ্বীন শিক্ষাওয়ালা ছাত্র তৈরি হতেই থাকবে আল্লাহ তাআলা বলেন কিয়ামত পর্যন্ত হাজার হাজার ছাত্র কোরআন পড়বে হাদিস পড়বে ওই প্রথম যেই শিক্ষক শিক্ষা দিয়ে গেছেন তার কবরের মধ্যে এটা সব যাইতেই থাকবে বলেন না সুবহানাল্লাহ বুঝতে পারছেন সবাই বুঝছেন
আমরা কোরআন খতম করার জন্য বাড়িতে 10 জন লোক নেই কিনা বলেন 10 জন হাবেশার নেই কোরআন কি করব কোরআনের খতম করবে কোরআনের তেলাওয়াত করবে নেই কিনা কি লাগে নেই 1 ঘন্টা আমার বাড়িতে এই হাফেজগুলো কি করবে তেলাওয়াত করবে 1 ঘন্টা কি করবে এদিকে সবাই এদিকে একটু খেয়াল করেন আমি আপনাদের ছোট সন্তানের মত আগে বলেছিলাম আমি শেষ মুহূর্তে কয়েকটা মিনিট আপনাদের থেকে সময় নিচ্ছি এটা বোঝানোর জন্য তাহলে এই যে সন্তান আমরা ইলমে দ্বীন শেখানোর জন্য আমরা ইলমে দ্বীন শেখানোর জন্য এই যে চেষ্টা করি 10 জন হাফেজ আমরা বাড়িতে নিলাম কোরআন শরীফ তেলাওয়াত করবে 1 ঘন্টা তেলাওয়াত করবে তো আমাদের ঘরের মধ্যে কি হবে সওয়াব হবে এটাই তো মনে করি আর আপনি চিন্তা করে দেখেন আমি 10 জন হাফেজ মাদ্রাসা থেকে এক বছর বাহির করছি এই 10 জন হাফেজ মনে করেন 10 জায়গায় জায়গায় খেদমত করে এরা 100 জন হাফেজ বানাবে 100 জন হাফেজ আবার 1000 হাফেজ বানাবে আমি ছোট করে ধরলাম 1000 হাফেজ 1 লক্ষ হাফেজ বানাবে কিয়ামত পর্যন্ত কত হবে হিসাব করতে পারবেন আমি এক বছরে 10 জন হাফেজ মাদ্রাসা থেকে বের করলাম এরা কিয়ামত পর্যন্ত এরকম প্রতি বছর কত হাফেজ তৈরি হবে বলতে হিসাব করে পারবেন আমি আমার মাদ্রাসা থেকে এরকম 10 জন আলেম বানায়া দিলাম এই আলেম 10 জন 10 জন করে যদি নাকি এরকম কিয়ামত পর্যন্ত কত আলেম বানাবে হিসাব করে পারবেন মনে করেন কয়েকশো কোটি হাফেজ আমি প্রথম একজন হাফেজ বানাইলাম 10 জন হাফেজ বানাইলাম এদের মাধ্যমে কয়েক কোটি হাফেজ হয়ে গেছে এই কয়েক কোটি হাফেজ যত তেলাওয়াত করবে আমি ওই 10 জন হাফেজ প্রথম বানানোর কারণে এই সমস্ত হাফেজদের এই তেলাওয়াতের সওয়াব আমার কবরের মধ্যে চাইতে থাকবে বলেন না সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ আসলে বুঝছেন আপনারা আমি তো মনে করছিলাম প্রথমেই সুবহানাল্লাহর আওয়াজটা অনেক বড় হবে তাহলে হিসাব করে শেষ করা যাবে হিসাব করে শেষ করা যাবে যাবে না পেয়ারা হাজিরিন যেদিন এই মাদ্রাসার ব্যাপারে আমাকে প্রথম বলা হয়েছে আমি কাকারা বলছিলাম যে মাদ্রাসা করা যে কত বড় একটা সওয়াবের কাজ এটা মানুষ এখনো গুণ দিয়ে ক্যালকুলেটরে হিসাব করে পারবে না ক্যালকুলেটরে হিসাব করে এটা পারবে না এটা যে কত বড় একটা কাজ এটা কেউ ক্যালকুলেটরে হিসাব করে পারবে না এটা আমি প্রথম দিনে বলেছিলাম নিঃস্বার্থভাবে কাজ করেন নিঃস্বার্থভাবে কাজ করেন এলাকার মানুষের জন্য জনগণের জন্য উৎসর্গ করে দেন স্বার্থবিহীনভাবে কাজ করেন স্বার্থ ছাড়া কাজ করেন মানুষের জন্য ছেড়ে দেন মানুষ আপনার এটার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করবে শুধু তাই নয় স্বয়ং রব্বুল আলামিন পদে পদে আপনাকে সহযোগিতা করবে এরপরে আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি আমি পড়েছিলাম নারায়ণগঞ্জ দেওয়াবন্দ মাদ্রাসা আমার এই 5 মিনিট সময় 5 মিনিট সময় আছে এই কথা শেষ করতেছি নারায়ণগঞ্জের দেওবন্দ মাদ্রাসায় আমি পড়েছিলাম এই দেওবন্দ মাদ্রাসা আমার আগে একজন উস্তাদ ছিলেন হযরত মাওলানা আব্দুল আলতাফ সাহেব হুজুর হযরত মাওলানা আলতাফ সাহেব হুজুর আমাদের মুফতি ইমরান সাহেব চিনবেন বর্তমান মুক্তিনগর মাদ্রাসার প্রিন্সিপাল ওনার ছেলেরা উনি অনেক বড় ছাত্রের একজন আলেম ছিলেন উঁচা লম্বা সুন্দর ছিলেন তাকড়া নওজোয়ান ছিলেন ছেলেরে বিয়ে করাইতে গেছেন বিয়ে করাইতে যায় ছেলে বলতেছে আমি বিয়ে করব না তো ছেলেরে বলতেছে এই মেয়ের তো ওয়াদা দিছি তো কি বলবো তো আমি পেরেশান হয়ে গেছেন ছেলেরে বলছে বিয়ে করো ছেলে কয় না বিয়ে করব না কয় ঠিক আছে তুমি যদি বিয়ে না করো তাহলে আমি করব মেয়ের বাপেরা বলতেছে কয় মেয়ে রাজি আছে কিনা মেয়ে কয় এত বড় একজন আলেমের স্ত্রী হব আমি রাজি আছি মেয়ে এই কথা বলার সাথে সাথে ওই মেয়ের বাপ যাইয়া বিয়ে পড়া দিছে ছেলের সামনে রেখে ছেলেরে বলতেছে তুমি বিয়ে পড়াও তুমি বিয়ে করবা না আমি করে ফেললাম আল্লাহ তাআলা কবুল করেন এমন একজন আলেম ছিলেন সাদা সিধা মানুষ ছিলেন যেখানে গেছেন শরীয়তের বিধান যেখানে জায়েজ ছিল জায়েজটাকে জায়েজ করার দিছেন যেখানে শরীয়ত বিধানে কোনো না জায়েজ ছিল না জায়েজটাকে সেখানে না জায়েজ করে ছাড়ছেন এই আলতাফ সাহেব হুজুর নারায়ণগঞ্জে যখন নাকি মাদ্রাসায় গেছেন গতকালকে আমার উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস হযরত মাওলানা মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি আব্দুস সবুর সাহেব হুজুর কালকে এই গতকালকে আমাদেরকে এই ঘটনা বলে কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেছেন তো হযরত মাওলানা মুফতি আব্দুস সবুর সাহেব হুজুর বলেন খেয়াল করে শুনেন আমি এটা বিশেষভাবে মাদ্রাসার পরিচালক প্রতিষ্ঠাতা হযরত ভাই আমাদের জনাব ফারুক ওমর ফারুক কাকা ওনার জন্য কথাটা বলতেছি যখন হুজুর যখন বললেন যে মাওলানা আলতাফ সাহেব হুজুর মাদ্রাসার অবস্থা এরকম মাদ্রাসায় পানি বসায় রাখছেন চাউল নাই মাদ্রাসায় পানি বসায় রাখছেন মাদ্রাসায় কোনো কি নাই চাউল নাই ভাত রান্নার কোনো চাউল নাই উনি পানি বসায় রাখছেন বাবুরচা এসে বলতেছে যে হুজুর পানি গরম হচ্ছে চাউল তো নাই হুজুর বলতেছেন পানি গরম হতে থাকুক আর আমরা চেষ্টা করতে থাকি একজনের কাছে যাইয়া বলতেছে
যে ভাই কিছু চাল লাগবে ওই লোক প্রায় এক ঘন্টা যাবত বসে আছে চাউলের কোনো কথা বলে না হুজুর এক ঘন্টা পর্যন্ত বসে থাকার পরে এবার মাওলানা মুফতি আব্দুস সবুর সাহেব ওই সময় ওনার ছাত্র হুজুরকে এভাবে হাতে ধরে তখন হুজুর নিয়ে যায় বলতেছেন চলো বড় মালিকের কাছে যাব বড় মালিকের কাছে বলবো তো হুজুরে বলতেছেন না আমি আসলে বুঝতে পারি না বড় মালিককে হুজুরে এবারে নারায়ণগঞ্জে টাউনে গেলেন যাইয়া মসজিদের মধ্যে দাঁড়াইয়া মসজিদের মধ্যে ঢুকার সময় আমারে বলতেছে রজু আছেন আমি বললাম আছে আমার মুক্তি ওস্তাদ হুজুর মহান্দিস সাহেব হুজুর ওনারে বলতেছে উনি ওই সময়কার আলতাফ সাহেব হুজুরের ছাত্র তো বলতেছে রজু আছে হ্যাঁ আছে কয় চলো মসজিদে যাইয়া তারে বললেন যে ছাত্রকে বললেন তুমিও নামাজ পড়ো আমিও নামাজ পড়ো হুজুর নামাজের মধ্যে সেজদায় পড়ে 15 থেকে 20 মিনিট হাউ মাউ করে কাঁদলেন চিল্লাইয়া কাঁদলেন আল্লাহর কাছে কি জানি চাইলেন তা আমার উস্তাদ মুহতারাম হযরত মুফতি আব্দুস সবুর সাহেব বলেন আমি সেই সময়কার ছোট মানুষ আমার একটা পেরেশানি এসে বসছে হুজুর এত জোরে কাঁদতেছে মানুষ কি বলবো হুজুর ওই মসজিদে কান্নাকাটি 15-20 মিনিট কান্নাকাটি করার পরে এবার মুফতি আব্দুস সবুর সাহেব তার ছাত্রকে হাতে নিয়ে বলতেছে চলো এবার আমরা মালিকের দরবারে কবুল হয়েছে এবার চলো যাইয়া হুজুরে ওই নারায়ণগঞ্জের বিভিন্ন শহর শেষ করে এই মন্ডল মন্ডল পাড়া বলে এই জায়গায় এক ব্যবসায়ীর কাছে আয়সা বসে আছে পরিচিত ব্যবসায়ী ওই ব্যবসায়ী মাথার নিচু দিয়ে এইভাবে বসে আছেন আমার হুজুর আমাকে যেভাবে বলছেন ঠিক সেভাবে আপনাদেরকে ঘটনাটা বলতেছে প্রায় 15-20 মিনিট 40 মিনিট হুজুরের ওই ব্যবসায়ী এইভাবে মাথা নিচু দিয়ে বসে আছে 40 মিনিট পরে আলতাফ সাহেব হুজুর বলতেছে আমরা চলে যাই এটা যখন বলছেন তখন ব্যবসায়ী মাথায় উঠায় বলতেছেন কি জন্য আসছেন হুজুর বলেন তো হুজুর বলতেছে মাদ্রাসার মধ্যে পানি গরম হচ্ছে চাল নাই ছাত্রদের খাবার নাই ওই সময় প্রায় 4টা-5টা আসরের টাইম হয়ে গেছে এই কথা যখন বলছে তখন ওই ব্যবসায়ী বলতেছে যে ঠিক আছে হুজুর 35 বস্তা চাল ইনশাল্লাহ আমি দিয়ে দেব খেয়াল করে শুনেন তা আমার ওই হুজুর যখন ছাত্র ছিলেন উনি বলতেছেন 35 বস্তা দুপুরের খাবার লেগে রাত পর্যন্ত আমরা অপেক্ষা করতাম রাতের খাবারের জন্য আমরা রাত 12টা-1টা পর্যন্ত মেহনত করতাম সেখানে 35 বস্তা চাল দিলে আমি তো খুশি হয়ে গেছি আমি তাড়াতাড়ি হুজুরকে বললাম যে হুজুর চলেন এবার আমরা চলে যাই হুজুর বলতেছেন এখনো 15 বস্তা বাকি আছে যা আমার মালিকের সাথে আমার ওয়াদা আছে বুঝেন নাই মনে হয় আলতাফ সাহেব হুজুর তখন বলতেছে আরো 15 বস্তা আমার মালিকের সাথে আমার ওয়াদা হয়েছে 50 বস্তা চাল হবে আরো 15 বস্তা বাকি আছে হুজুরে এরপর আর এক জায়গায় গেছেন আর ওই জায়গা থেকে সাথে সাথে এক ব্যবসায়ী বলতেছে হুজুর আমি 15 বস্তা চাল যাব বলেন না সুবহানাল্লাহ এই কথাটা কেন বলছি জানেন আমি যখন আমার মাদ্রাসা চালানোর জন্য আমার মুফতি সাহেব হুজুর মহাদেব সাহেব হুজুর আব্দুস সবুর সাহেবকে আনলাম তো হুজুরকে আনছে হুজুর আমার মারতে গেছে মার দিতে গেছে দিনের সমস্ত দায়িত্ব কি আল্লাহ তোমার দিয়েছে তুমি এরকম 55,000 টাকা 40,000 টাকা 50,000 টাকা ছাত্রদের জন্য মাসে মাসে ব্যয় করো এত কষ্ট তোমার বলতে করতে বলছে কে আমি বললাম হুজুর কি করব হুজুর তখন আমারে বলল যে এই সমস্ত মাদ্রাসা চালানোর জন্য চোখের পানির বিকল্প টাকা দিয়ে হয় না চোখের পানির বিকল্প আর কিছু নাই এই সমস্ত মাদ্রাসা চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে কবুল করাইতে হয় বলেন না চোখের পানি ছাড়া এই সমস্ত মাদ্রাসা চালানো যায় না আমাদের ডাক্তার কাকাকে যেদিন আমি বলেছিলাম মাদ্রাসা সরকারিকরণ করবেন করেন কোনো সমস্যা নাই কিন্তু মাদ্রাসা সরকারিকরণ করা ছাড়াও আল্লাহর দরবারে কবুল করাইতে পারবেন ওইভাবে চালানোর চেষ্টা করেন তখন তিনি বললেন সেটার জন্য আমি আলাদাভাবে প্রস্তুতি নেব তিনি আলাদাভাবে প্রস্তুতি নেবেন বলছেন কিন্তু আমার একটা কথা বলছেন সরকারি না করলে চলবে কেমনে আমি বলছি কেমনে চলবে আপনি একদিন দেখবেন ওনার ওই মাদ্রাসায় এখন টাকা পয়সার অভাব হয় না হয়নি বলেন হেফজখানা মাদ্রাসায় টাকা পয়সার অভাব হয় আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই তো দান সৎকার করতেছে আমি দোয়া করি আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার ওই মাদ্রাসাকে কবুল করেন সকলে বলে আমিন এই জায়গায় ফারুক কাকা যখন এই মাদ্রাসার ব্যাপারে বললেন তখন আমি বললাম নিঃশর্ত ভাবে যদি কাজ করে মাদ্রাসা উঠাইতে পারেন চোখের পানি ফেলে যদি আল্লাহর দরবারে কবুল করাইতে পারেন খোদার কসম করে বলতে পারি প্রমাণ দিতে পারবো হাদিস আর কোরআন দিয়ে মা বাবা তো জান্নাতি হবেই চিরকাল জান্নাতের মধ্যে সুখে থাকবেন এই কথাটা বলেছিলাম আল্লাহ তাআলা চাহে তো সমাজের প্রত্যেকটা বিত্তবান মানুষ আপনারা মাদ্রাসার সহযোগিতায় এগিয়ে আসবেন বলে আমি মনে করি মাদ্রাসাটাকে আল্লাহ তাআলা যেন দ্বীনের একটা মার্কাজ হিসেবে
আমাদের সমাজের মধ্যে আল্লাহ তাআলা কবুল করেন এই দিক থেকে এই দিক যা কিছু আছে সব সাইড থেকে আমি মনে করি এই মাদ্রাসা আমাদের মাওলানা আরিফ বলছিলেন যে আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসা ছাত্রদেরকে আমাদের মাওলানা মুফতি আব্দুল্লাহর মতো ইমরানের মতো তৈরি করেন ছাত্র তৈরি করে দেন আমি শুধু এটা বলবো না আমি শুধু বলবো এই মাদ্রাসা থেকে আল্লাহ তাআলা যেন এক একজন আবু হানিফা তৈরি করে দেয় এই মাদ্রাসা থেকে আল্লাহ তাআলা যেন আশরাফ আলী থানভী তৈরি করে দেয় এই মাদ্রাসা থেকে আল্লাহ তাআলা যেন বড় বড় দ্বীনের খাতেম আল্লাহ তাআলা তৈরি করে দেয় আল্লাহ তাআলার তৌফিক আমরা সকলে কামনা করি সকলে বলি আমিন সকলে বলি আমিন আল্লাহ আপনি এই মাদ্রাসা থেকে বড় বড় আলেম মুফতি মাওলানা আল্লাহ আপনি তৈরি করে দেন যাদের মাধ্যমে পুরো সমাজের ভিতরে দ্বীন ছড়িয়ে পড়ে আমার তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমি সমাজের